ফুল ও খেজুর গুড়ের জন্য প্রসিদ্ধ যশোর জেলা বাংলাদেশের প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম। দেশের গুরুত্বপূর্ণ বেনাপোল স্থলবন্দর এই জেলাতেই অবস্থিত। যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্ব সম্পন্ন অঞ্চল। এর অন্য একটি প্রচলিত বানান যশোহর। ব্রিটিশ আমলে খুলনা ছিল যশোর জেলার অধিভুক্ত একটি মহকুমা। খুলনা লাইভের আজকের পর্বে আমরা পাখির চোখে দেখব যশোর জেলা এবং জানব নানান তথ্য। যশোর নামের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত মেলে। এককালে যশোরের সর্বত্র নদী নালায় পরিপূর্ণ ছিল। নদী বা খালের ওপর সাঁকো বানানো হতো। এই আরবি শব্দ যশোর থেকে যশোর নামের উৎপত্তি। তবে অনেকের অভিমত খানজাহান আলী আসার আগে থেকেই যশোর নামটি ছিল। এ জেলায় ৮টি উপজেলা রয়েছে। ১৫৫৫ খ্রিস্টাব্দের দিকে যশোর রাজ্য প্রতিষ্ঠিত হয়। যশোর, খুলনা, বনগাঁ এবং কুষ্টিয়া ও ফরিদপুরের অংশবিশেষ যশোর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ১৭৮১ খ্রিস্টাব্দে যশোর একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে এবং এটি হচ্ছে বাংলাদেশের প্রথম জেলা। যশোরের অর্থনীতিকে বেগবান করেছে মাছ চাষ। যশোরের অর্থনীতির সিংহভাগই আসে মাছ চাষ তথা চিংড়ি রপ্তানি করে। যশোরের অর্থনীতির অন্যতম প্রধান নিয়ামক বেনাপোল স্থলবন্দর, যা শার্শা উপজেলার সীমান্তবর্তী গ্রাম বেনাপোলে অবস্থিত। ভারত বাংলাদেশ বাণিজ্যের সিংহভাগ এর মাধ্যমে সংঘটিত হয়। ওপারে আছে পেট্রাপোল। সরকারি আমদানি শুল্ক আহরণে বেনাপোল স্থলবন্দরটির ভূমিকা তাৎপর্যপূর্ণ। যশোরের ব্যবসা বাণিজ্যর প্রাণকেন্দ্র বলা হয় নওয়াপাড়াকে। এখানকার এবং আশেপাশের উদ্যোক্তাদের কারণে এখানে বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠেছে। এছাড়া নৌপথে আমদানি রপ্তানি হয়ে থাকে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে। বাংলাদেশের ফুলের রাজধানী যশোর। বাংলাদেশের অধিকাংশ ফুল মূলত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে চাষ হয়। এখানে উৎপাদিত ফুল সারা দেশে সরবরাহ করা হয়। যশোর শহরের মোট জনসংখ্যা 2,98,000, যার মধ্যে 1,51,000 জন পুরুষ এবং 1,47,000 জন নারী। এ শহরের পুরুষ এবং নারীর অনুপাত 10:7। শহরের মোট 66,496টি পরিবার রয়েছে। যশোর হল বাংলাদেশের পঞ্চম বৃহত্তম পৌরসভা জনসংখ্যার দিক দিয়ে। যশোর জেলার দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চাচরা জমিদার বাড়ি, গদখালি ফুলের বাগান, মধুসূদন দত্তের বাড়ি মধুপল্লী, কালেক্টরেট পার্ক, যশোর আইটি পার্ক, 11 শিব মন্দির ইত্যাদি।